সালাম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি ডাক্তার এজাজ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মেডিটক আমার ডাক্তারের 248তম পর্ব লাং কেয়ারে। আমি শুরুতেই ধন্যবাদ জানাতে চাচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠানের স্পন্সর উমি গ্রুপকে। তারা বাজারে নিয়ে এসেছে আন্তর্জাতিক মানসম্পন্ন অ্যান্টিভাইরাল ফেস মাস্ক তুরাগ প্রোটেক্স। 86% ফিল্ট্রেশন এফিকেসি সম্পন্ন এই মাস্ক আপনি ধুয়ে ব্যবহার করতে পারবেন সর্বোচ্চ 25 বার পর্যন্ত। 3 লেয়ারের এই ফ্যাব্রিক মাস্ক পাওয়া যাচ্ছে আপনাদের নিকটস্থ ফার্মেসিতে। দর্শক, আমরা আজকে আমাদের এই অনুষ্ঠানে আলোচনা করব শ্বাসতন্ত্রের সমস্যা নিয়ে, এবং এই নিয়ে আলোচনা করতে আমাদের মাঝে আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন একজন বিশেষ অতিথি, আমাদের বাংলাদেশের প্রখ্যাত মেডিসিন বিশেষজ্ঞ, 21 পদকপ্রাপ্ত চিকিৎসক, ইজেসি অধ্যাপক এবং মাননীয় প্রধানমন্ত্রীর ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক ডাক্তার এবিএম আব্দুল্লাহ স্যার। দর্শক, আপনাদের যদি আমাদের আজকের অতিথির কাছে আমাদের আজকের টপিক নিয়ে যে কোনো রকমের জিজ্ঞাসা থাকে, অবশ্যই আমাদের ফেসবুক পেজে কমেন্ট করবেন অথবা আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্ট করবেন। কমেন্ট করার সময় আপনাদের নাম, বয়স, ওজন উল্লেখ করবেন এবং আপনার এই সমস্যাটি কতদিন ধরে তার একটি বিস্তারিত বিবরণ দিবেন, এবং এই সমস্যার জন্য আপনি কি কি ওষুধ খাচ্ছেন তাও তুলে ধরবেন। দর্শক, আপনারা যদি এই প্রোগ্রাম অন্য সময় দেখতে চান, এটি রেকর্ডেড হিসেবে রয়ে যাবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো সময়ে প্রোগ্রামটি দেখতে পারবেন। দর্শক, আর দেরি না করি আমরা চলে যাই আজকের অতিথির কাছে। তো সালাম স্যার, ভালো আছেন? যে এই তো জি বলেন। ভালো মানে এখন করোনার সংক্রমণ তো উঠানামা চলছে, কাজেই পুরাপুরি তো ভালো বলা মুশকিল এখনো। জি স্যার। আছে আর কি, এখন পর্যন্ত আল্লাহর রহমতে ভালো আর কি। জি, এটাই আলহামদুলিল্লাহ। হলো এটাই হলো মেইন থিং। জি। স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার ব্যস্ত সময় থেকে কিছু সময় আমাদের মেডিটক ফ্যানদেরকে দেওয়ার জন্য। তো স্যার, আমরা আজকে আমাদের এখানে আলোচনা করব শ্বাসতন্ত্রের সমস্যা নিয়ে। তো শুরুতে যদি স্যার একটু বলে দিতেন শ্বাসতন্ত্রের সমস্যা মানে কি কি কমন সমস্যা হয়ে থাকে এবং এটি কাদের বেশি হয়ে থাকে। ধন্যবাদ আপনাকে। আজকে যে প্রথমে যে কথাটা বললেন রিউজেবল ফেস মাস্ক, এটা একটা ভালো খবর, আশার খবর। যারা নিয়ে আসছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এখন এটা আমরা কার্যকারিতা দেখবো কেমন হয়। যদি রিয়েলি ভালো হয় এটা তো অভিনন্দনযোগ্য, এবং 25 বার ওয়াশ করা যাবে তো আরো ভালো। এটা তো বলতে পারি যে এটা সাশ্রয়ী ব্যাপার রয়ে গেছে। ধন্যবাদ আপনাকে, এবং যারা আজকের যে আয়োজক তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি শুরুতেই। তো আজকেও আসলে আপনি হয়তো জানেন যে করোনার প্যান্ডেমিক তো চলছে এখনো। আজকেও কিন্তু মারা গেছে 14 জন। আক্রান্তের হার যদিও আগের তুলনায় কম, কিন্তু এখনো হচ্ছে। আমি তাদের শুরুতেই যারা আমাদের ছেড়ে চলে গেছেন, অনেকেই মারা গেছেন, আমাদের অনেক চিকিৎসক মারা গেছেন, এবং স্বাস্থ্যকর্মী বা সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা মারা গেছেন তাদের সবার আত্মার মাগফিরাত কামনা করছি, এবং তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। এবং এখনো অনেকে আইসিইউতে আছেন, ভেন্টিলেটরে আছেন। আমারও কিছু রোগী এরকম আছে, সাফার করছে, ঘরে চিকিৎসা নিচ্ছেন। তাদের দ্রুত রোগ মুক্তি কামনা করি। তো আজকে যে আলোচনার যে বিষয়বস্তুটা নিয়ে আসছেন, এটা খুব ভালো যে মাস্কের সঙ্গে কিন্তু সম্পর্কযুক্ত। শ্বাসনালীর রোগ কি, এটা নিয়ে কথা বলছি। তবে এটা ঠিক যে এই মাস্ক গুলো ইউজ করলে এটা শুধু করোনার উদ্দেশ্যে বাড়ানো, কিন্তু অন্যান্য রোগ থেকেও কিন্তু এটা হেল্প করবে। এটাও কিন্তু একটা ভালো খবর আমাদের জন্য। জি সাধারণত স্যার। বিভিন্ন রোগ থাকে কমনলি আমাদের দেশে, যেমন শুধু আমাদের দেশে না, পৃথিবীর সব দেশেই। যেমন কমনলি বলি শ্বাসযন্ত্রের যে রোগগুলো, একটা হলো ধরেন ব্রঙ্কিয়াল অ্যাজমা বা ক্রনিক ব্রঙ্কাইটিস বলে, এমফাইসিমা বলে, সিওপিডি বলে। শ্বাসের অন্যান্য রোগ হয়, নিউমোনিয়া হয়, ছোট বাচ্চাদের রেসপিরেটরি ইনফেকশন, ভাইরাল, এগুলো বেশি হয় আর কি। এছাড়াও শ্বাসের তো বিভিন্ন রকমের রোগ রয়ে গেছে। বুকের ধরেন টিবি হইতে পারে, ক্যান্সার হইতে পারে। এছাড়াও ধরেন বিভিন্ন শ্বাসযন্ত্র বলতে কিন্তু উপরে আপনার নাক থেকে শুরু করে নাক, ফেনিক্স, ল্যারিংস, সব মিলেই তো শ্বাসযন্ত্র। গলায় বিভিন্ন রকমের রোগ হয়তো কমন, আসলে এগুলোই যেগুলো আমি বললাম আর কি, এগুলো ইম্পর্টেন্ট। এমনি ধরনের যে টনসিলাইটিস, ফ্যারিনজাইটিস, নাকে রাইনাইটিস, পলিপ, এগুলো হয় আর কি। এই ধরনের বিভিন্ন রোগ তো শ্বাসযন্ত্রে হয়ে থাকে আর কি। বিভিন্ন কারণও রয়ে গেছে। তো সবচেয়ে যেটা জরুরি সেটা হলো এই যে ব্রঙ্কিয়াল অ্যাজমা বলেন, যেটা বললাম, ক্রনিক ব্রঙ্কাইটিস, এমফাইসিমা, সিওপিডি, এগুলো কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমাদের কিন্তু মানুষ ক্রনিক অনেকদিন যাবত ভুগে, বিশেষ করে যারা বয়স্ক। এই ভালো হয় না বা ওষুধ রেগুলার ব্যবহার করতে হয়, যেমন অ্যাজমা ইনহেলার ব্যবহার করতে হয়, ট্যাবলেট ব্যবহার করতে হয়, সিরিয়াস হলে নেবুলাইজার ব্যবহার করতে হয়। এরকম রোগগুলি আসলে বেশি আমাদের জন্য। সেখানে জি। কিন্তু যে মাস্কের ব্যবহারটা, এটা কিন্তু আসলে খুব ইম্পর্টেন্ট বেশি। জি স্যার, ইভেন মাস্কের ইভেন সাথে আমরা। না, জি ইভেন স্যার, আরেকটা বলেন। কথা বলা ভালো, বর্তমানে বিশেষ করে যে এই করোনার কথাটা আমার এর মধ্যে আনা। আমি তো জাস্ট নর্মাল যে রোগগুলো, নর্মাল না, যেগুলো ইউজুয়ালি পাই আমরা, এগুলোই বলছিলাম। তো এখন তো করোনা আবার একটা নতুন ঝামেলা তৈরি করে দিচ্ছে আমাদেরকে।
এটা তো অন্য অনেক জি জি। অনেক প্রবলেম আছে। আমরা নর্মালি তো সর্দি কাশি গলা ব্যথা জল সবাই জানি আমরা, নাকে ঘ্রাণ পায় না, রুচি না, এগুলো তো আছেই। তার সঙ্গে কিন্তু এটা লাং এ প্রবলেম করে বেশি। আমরা যেটাকে একটা নিউমোনিয়া বলি, এটা আসলে অন্য নিউমোনিয়া, টিপিক্যাল নিউমোনিয়া বলে। এবং সেখান থেকে এআরডিএস বলেন, রেসপিরেটরি ফেলু বলেন, ভিতরে অক্সিজেন যায় না, হাই ফ্লো অক্সিজেন লাগে, অনেকে ভেন্টিলেটর লাগে। এইটা কিন্তু বলতে পারেন যে নতুন আরেকটা সংযোজন হয়েছে এই শ্বাসযন্ত্রের অন্যান্য রোগের সাথে। এগুলো বিশেষ করে যারা অন্যান্য রোগে যারা ভোগেন, তাদের ঝুঁকিটা কিন্তু এই করোনার দ্বারা আরো কিন্তু বেশি হয়। সংক্রমণের ঝুঁকিটা বেশি, ডেথ রেট বেশি, এটাও কিন্তু ইম্পর্টেন্ট আসলে। জি, স্যার, করোনার এই যে প্যান্ডেমিকটা শুরু হলো, এরপর থেকে আমরা সোশ্যাল মিডিয়া বলেন বা অন্য যে কোনো টেক্সট বুক বলেন, আমরা মাস্ক এবং মাস্ক বিভিন্ন রকমের মাস্ক নিয়ে পোস্ট দেখছি, লেখালেখি হচ্ছে। তো কোন জায়গায় স্যার কি রকমের মাস্ক ব্যবহার করা উচিত, আর কোন কোন মাস্ক গুলা আসলে ইফেক্টিভ, এটা যদি আমাদের দর্শকদেরকে একটু বলতেন স্যার। না, মাস্ক বলতে হলো কি, যে কোনো মাস্ক তো আমরা ব্যবহার করতেই পারি, তবে যারা আমরা, যারা ফিজিশিয়ান বা ডাক্তার, যারা রোগীর সরাসরি যারা চিকিৎসা করি, রোগীর কাছে যাই, কথা বলি, গায়ে হাত দিই, স্ট্যাথো বসাই, তাদের তো একটু ঝুঁকিটা বেশি। আমি বলেন বা নার্স বলেন বা অন্যান্য স্বাস্থ্যকর্মী যারা, তাদের কিন্তু ঝুঁকিটা একটু বেশি। তাদের জন্য একটা আলাদা মাস্ক ব্যবহার করলে ভালো। যদিও যে নতুন মাস্ক সম্বন্ধে এখন তো আসলো, আমরা হয়তো এখন জানতে পারি এটা কতদূর উপকার হবে, এটা আমরা পরে বলতে পারবো। যেমন ডাক্তারদের বলে N95 বা এই বস্তি যা বিশেষ করে যারা যখন রুগী দেখবো, এটা তাদের জন্য ভালো। তো নর্মাল যেগুলো আমরা ব্যবহার করি সার্জিক্যাল মাস্ক, এগুলো কিন্তু আসলে ডাক্তারও ব্যবহার করতে পারেন বা যে কোনো লোকজন, রুগীরা তো করতেই পারেন, সাধারণ মানুষ ব্যবহার করতে পারেন। বিশেষ করে আমরা তো বারবার বলছি, ঘরের বের হলেই অবশ্যই মাস্ক করবেন। সেখানে যে নর্মাল যে সার্জিক্যাল মাস্ক গুলো, এগুলি কিন্তু ব্যবহার করা যেতে পারে। তবে যেটা জি বললেন যে নতুন যেটা মাস্ক, এটা একটা ভালো দিক হলো যেটা কি রিওয়াশ করা যাচ্ছে। তাতে তো ভালো, এটা গুড স্যার, কারণ এটা সার্জিক্যাল তো ফেলে দিতে হয়, একটা ইউজ করে ফেলে দিতে হয়, আবার এটা কিনতে হয়, অনেকের জন্য হয়তো অ্যাফোর্ড করা মুশকিল হয়ে যায়। কেউটা একটা হয়তো দুই তিনবার ব্যবহার কেউ অনেকে করে। তো যার তারপরেও এই যে বর্তমান যে মাছটা, এটা মনে হয় একটু ভালোভাবে আমি মনে করছি আর কি। কারণ এটা তো জি। রিইউজেবল, যেহেতু মানুষের জন্য অর্থনৈতিক দিক থেকে এটা সাশ্রয় হবে। তবে কার্যকারিতা যদি ভালো হয়, তাহলে এটাকে আমি মনে করি ভালোই। তো তার জন্যই মনে করি যে মাস্ক অনেক রকমের বাজারে আছে। ইভেন তো সিম্পল কাপড় দিয়েও তো, যারা পারেন না কিনতে, পয়সা লাগে, তারা কিন্তু সিম্পল বলে না, পপলিন কাপড় দিয়েও দুই তিন লেয়ার করে মাস্ক কিন্তু বানায়, এটাও ব্যবহার করা যেতে পারে। জি প্রথম হলো মাস্ক আমাদের পড়তে হবে, প্রপারলি পড়তে হবে, ভালো করে যেন ফিট হয়, কেমনি কি করতে হবে যে মানুষের জেনে নিতে হবে। কারণ এটা যদি সুন্দর ব্যবহার ব্যবহার না করা হয়, তাহলে তো মাস্ক ব্যবহার করে তো তাহলে উপকারটা যেটা পাওয়ার কথা, ওটা কিন্তু পুরোপুরি পাওয়া যাবে না। এটাও কিন্তু জনগণের খেয়াল করতে, আমরা যারা মাস্ক ব্যবহার করি কিন্তু খেয়াল রাখতে হবে এগুলো। জি। দর্শক অনেকেই আপনারা আমাদের সাথে পরে জয়েন করেছেন, তাদেরকে বলে দিতে চাই আজকে আমরা স্টুডিওতে আলোচনা করছি শ্বাসতন্ত্রের সমস্যা নিয়ে। এবং আলোচনা করতে আমাদের সাথে উপস্থিত রয়েছেন আমাদের প্রখ্যাত মেডিসিন অধ্যাপক স্যার, অধ্যাপক ডাক্তার এবিএম আব্দুল্লাহ স্যার। আমি সাথে ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকের স্পন্সর তুরাক প্রোটেক্স মাস্ককে। এটি একটি রিইউজেবল ফেস মাস্ক, যেটি আপনি ধুয়ে প্রায় 25 বার পর্যন্ত, সর্বোচ্চ 25 বার পর্যন্ত ব্যবহার করতে পারবেন। দর্শক, আপনাদের যদি শ্বাসতন্ত্রের সমস্যা নিয়ে বা করোনা নিয়ে যে কোনো রকমের জিজ্ঞাসা থাকে, মাস্ক নিয়েও কোনো জিজ্ঞাসা থাকে, অবশ্যই আমাদের ফেসবুক পেজে কমেন্ট করতে পারেন। আমরা চেষ্টা করব আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের কোনো উপকার করার। তো স্যার, আমরা আলোচনা করছিলাম এই যে করোনা নিয়ে। তো এই করোনা রোগটি শ্বাসতন্ত্রের উপর কোনো দীর্ঘমেয়াদী ইফেক্ট ফেলতে পারে কিনা, প্রভাব ফেলতে পারে কিনা স্যার? না, এটাও ইম্পর্টেন্ট আসলে। করোনা তো আসলে যত দিন যাচ্ছে, আমরা কিন্তু নতুন নতুন তথ্য জানতে পাচ্ছি। শুরুতে তো আমাদের বলতে পারেন যে এটা তো আমাদের দেশে প্রথম শনাক্ত হয় মার্চের 8 তারিখে 3 জন রোগীর মাঝে। শুনে আসছি তো আমরা, সেই ডিসেম্বর চায়নাতে শুরু হলো, তারপরে তো শুনছি আমরা বারবার। শুরুতে কিন্তু আমাদের ধারণা একটা ছিল যে এটা একটা সাধারণ সর্দি কাশির মতো রোগ, সর্দি কাশি জ্বর গলা ব্যথা এরকমই হয়। তার সাথে কিছু কিছু রোগীর পাওয়া যায় বুকের নিউমোনিয়া হয়, অ্যাটিপিক্যাল নিউমোনিয়া বলতো এটাকে। আমরা কোনো কারণ পাচ্ছি না, তখনই তাকে অ্যাটিপিক্যাল বলি। অথবা বর্তমান প্যান্ডেমিকের সময় বুকে যে কোনো নিউমোনিয়া হোক, বুকের মধ্যে বা শ্বাসকষ্ট কাশি যাই হোক, তার সাথে যে নিউমোনিয়া থাকে, আমরা ধরেই নিব অথবা আমাদেরকে এক্সক্লুড করতেই হবে যে আমরা কি করোনা নিয়ে ডিল করছি কিনা, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। তো যাই হোক, যেটা বলছিলাম যে শুরুতে আমাদের এই ধারণাটাই ছিল শ্বাসযন্ত্রের রোগ, নিউমোনিয়া হয় এবং নিউমোনিয়া থেকে রেসপিরেটরি ফেলিউর, এআরডিএস, এগুলো হয়তো রোগী মারা যায়। কিন্তু যত দিন যাচ্ছে তত আমরা দেখতে পাচ্ছি যে বডির এমন কোনো অর্গান নাই শরীরের এই করোনায় আক্রান্ত না করে। তার লিভার বলেন, কিডনি বলেন, হার্ট বলেন, ব্রেন বলেন, ইভেন ব্লাডে ডিআইসি রক্ত জমাট হয়ে যায়, হয়ে জি প্রবলেম করে। সবচেয়ে যেটা ডেঞ্জারাস, থ্রম্বোএম্বোলিজম করে, থ্রম্বাস ক্লট জমা হয়। কমে লাঙের মধ্যে পালমোনারি এম্বোলিক, অনেকে যে মারা যায় এম্বোলিজম হয়ে কিন্তু মারা যায়। ইভেন হার্টের মধ্যে, করোনারি আর্টারির মধ্যে যেটা অ্যাম্বুলেন্স গিয়ে ব্লক করে দিল,
হার্ট অ্যাটাক করলো, হার্ট অ্যাটাক করে বিভিন্ন রকমের রোগ হয়, রোগী মারা যেতে পারে, সাডেন এরিথমিয়াও হতে পারে, বিভিন্ন রকমের হার্টের প্রবলেম হতে পারে, ইভেন ব্রেনে প্রবলেম, ইভেন স্ট্রোকের রোগী আসে এই থ্রম্বোএমবোলিজমের জন্য, এই করোনার জন্যই। সুতরাং বডির এমন কোনো অর্গান নাই যেটা আক্রান্ত না করে। শুধু তাই নয়, দেখা যাচ্ছে যে করোনার যেগুলো ট্রিটমেন্ট হলো, ভালো হলো, রোগী চলে গেল, করোনা নেগেটিভ, তারপরেও দেখা যায় পোস্ট কোভিড কিছু জটিলতা হয়, এবং সেগুলো বিভিন্ন রকমের থাকে, যেহেতু একটা ভাইরাস, ভাইরাসে যে কোনো জটিলতা হইতেই পারে, অন্য যে কোনো ভাইরাসে। যেমন আমরা বলি রোগীরা অনেক সময় কমপ্লেন করে দুর্বল, টায়ার্ড, কাহিল লাগে, খেতে পারে না, মাথা ঘোরায়, ঘুম হয় না, রুচি নাই, মাসল পেইন, জয়েন্ট পেইন, ক্লান্তি, এগুলো কিন্তু প্রায় রোগী বলছে। অনেকে দেখা যায় নতুন করে এই উচ্চ রক্তচাপ, আগে ছিল না রক্তচাপ আর কমে না, এরকম হতে পারে। কিছু রোগী আমরা ডায়াবেটিস কিন্তু পাচ্ছি, এরকম রোগী কিন্তু আমরা পাচ্ছি। সুতরাং দেখা যাচ্ছে এমন কোনো প্রবলেম নাই যেটা না করে। আরেকটা হলো যেটা আপনি বললেন, যেহেতু শ্বাসযন্ত্র নিয়ে আলোচনা, এতে কিন্তু দীর্ঘমেয়াদী শ্বাসের প্রবলেম কিন্তু পড়তে পারে, বিশেষ করে লাঙের মধ্যে তো নিউমোনিয়া হয়, ট্রিটমেন্ট দিলে ইমপ্রুভ করে যায়, পরে দেখা যায় লাঙে ফাইব্রোসিস হয়ে থাকে, এবং এই ফাইব্রোসিস মানে একটা ক্রনিক প্রসেস। এই প্রবলেমটা কিন্তু অনেকের মাঝে আমরা লক্ষ্য করছি, সিম্পল এক্সরে করে অনেক সময় বোঝা যায় না, সিটি স্ক্যান করলে কিন্তু দেখা যায় এই প্রবলেম কিন্তু হচ্ছে লং টাইম প্রবলেম, এবং তার জন্য কিন্তু লং টাইম ট্রিটমেন্টও লাগতে পারে আর কি, এটা কিন্তু হচ্ছে আসলে। সুতরাং জি স্যার। শ্বাসযন্ত্রের জটিলতার মধ্যে আর্লিতেও যেমন হয়, ভালো হয়ে যাওয়ার পরেও লং টার্ম কমপ্লিকেশন কিন্তু থাকতে পারে। জি স্যার, আপনি অনুমতি দিলে আমি আমাদের ফেসবুক ফ্যানের প্রশ্ন নিতে চাচ্ছিলাম স্যার কিছু। অবশ্যই কোশ্চিন করেন, জনগণের জন্য, তারা তো জানতে চাচ্ছে, তাদের জি। কোশ্চিনটা তো নিতে, সম্মান দেখাতেই হবে তাদেরকে আমাদের। জি স্যার, প্রথম প্রশ্নটি করেছেন জাহিদুর রহমান পলাশ। তিনি লিখেছেন যে উনার বয়স 35, অ্যালার্জি এবং অ্যাজমা আছে, তো মাঝে মাঝে ইনহেলার নিতে হয়, অনেক হাঁচি হয়, কাশি হয় এবং বুকের মধ্যে শব্দ হয়। তো আবহাওয়া পরিবর্তন হচ্ছে, নাক চোখ দিয়ে পানি আসছে এবং নাক বন্ধ আছে, সাথে নাক মুখ চুলকানোর সমস্যা আছে, মাথা যন্ত্রণা আছে, হালকা শ্বাসকষ্ট আছে। তো এগুলো সারা বছর চলবে এবং বাড়বে, উনার প্রায় ক্ষেত্রে এরকম হয়ে থাকে। একবার উনার নাকের পলিপ অপারেশন করা হয়েছে, কিন্তু তাও সমস্যা রয়ে গেছে। তো অ্যালার্জি বাড়লে উনি ট্যাবলেট অ্যালাট্রল খান এবং শ্বাসকষ্টের জন্য অ্যাজমাসল ইনহেলার নেন। তো এই সমস্যাগুলোর প্রতিকার করার জন্য উনি কি উপায় নিবেন স্যার, এটি উনি জানতে চাচ্ছেন। না, প্রথম কথা হলো আপনার যে দুইটা রোগ এখানে মনে হচ্ছে, একটা হলো ব্রঙ্কিয়াল অ্যাজমা আছে, সাথে নাকে যেটা বলতে অ্যালার্জিক রাইনাইটিস বলে, ওখান থেকে আপনি পলিপ ছিল, যদি একবার অপারেশন হয়েছে, অপারেশন হওয়ার পরে কিন্তু রিকারেন্স হয়। যাই হোক, আপনি যেগুলো করতে হবে আপনি খেয়াল রাখেন, কারণ ব্রঙ্কিয়াল অ্যাজমা তো এটা ক্রনিক অ্যাজমা হয়ে গেছে, তো আসলে কিওর হতে চায় না, এটাকে মেডিসিন দিয়ে দিয়ে কন্ট্রোল করতে হয়। তারপরে কতগুলো প্রিভেন্টিভ মেজার আপনি নেবেন, যেমন ধরেন আপনি ধুলাবালি, ডাস্ট, এগুলো যতটুকু সম্ভব অ্যাভয়েড করবেন। যে ঘরে শুয়ে থাকেন, ঘরটা যেন সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়, বিছনাপত্র ভালোভাবে, যে ঝাড়ু আপনি নিজে করবেন না, অন্য কাউকে দিয়ে করবেন, আপনি বিছনাপত্র, কাপড় এগুলো ঝাড়ু আপনি দিবেন না, অন্য কাউকে দিয়ে করাবেন, এগুলো খেয়াল রাখতে হবে। বাইরে ঘোরাফেরার সময় সেই মাস্কের কথাটা আনলো, আপনি এই সময় ব্যবহার করতে পারেন, এটা আপনাকে ওই অ্যাজমা থেকেও কিছুটা ধুলাবালিতে পারে, বিশেষ করে শীত আসছে সামনে, শীতে হিউমিডিটি কমে, বাতাসে ধুলাবালি কিন্তু বাড়ে, তাতে অ্যাজমার ঝুঁকিটা বাড়তেই পারে। সুতরাং এই ব্যাপারেও সতর্ক হবেন। অবশ্যই যেন যে কোনো রকমের ধূমপান মুক্ত রাখতে হবে, ধূমপান যেন না করেন, বিড়ি, সিগারেট, পান, জর্দা যাই বলেন, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই ব্যাপারে অ্যাভয়েড করেন। আর যদি কোথাও আপনি এরকম চাকরি বাড়ি কোথাও করে থাকেন, যেখানে যে সমস্ত ইন্ডাস্ট্রি বা যেখানে ধুলাবালি, ডাস্ট বেশি, এগুলো যতটুকু সম্ভব অ্যাভয়েড করেন, সেখানেও মাস্ক পরতে পারলে সবচেয়ে কিন্তু ভালো হবে। এছাড়া জি। মেডিসিন যেগুলো ব্যবহার করছেন ঠিকই আছে, আপনি মন্টিলিগাস একটা করে 10 মিলিগ্রাম খেতে থাকবেন, এর সাথে একটা বা দিনে দুইবার, সকালে রাতে বা রাত করে একটা হলেও একটা করে টোফেন খেতে পারেন, এটা খেতে থাকবেন। নাকে কোনো স্প্রে ব্যবহার, বিভিন্ন রকম স্প্রে পাওয়া যায়, বিকো স্প্রে, এভা স্প্রে, এগুলো কিন্তু পাওয়া যায়, আপনি এগুলো ব্যবহার করতে পারেন। এর সঙ্গে যদি বেশি শ্বাসকষ্ট হয়, একটা করে ডক্সিভা ট্যাবলেট 200 মিলিগ্রাম সকালে রাতে খাবেন, অথবা ইউনিকন্টিন 200 মিলিগ্রাম সকালে একটা রাতে কন্টিনিউ করেন। আর ইনহেলার গুলো নিজের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করেন। অ্যাজমাসল ব্যবহার করছেন, ঠিক আছে, এটা প্রয়োজন, দিনে 4-5 বার ব্যবহার করেন যখনই শ্বাসকষ্ট হয়। এর সাথে আরেকটা ইনহেলার একটু রেগুলার ব্যবহার করেন, ব্যাকসিট্রল এফ বা ধরেন এই ধরনের পাওয়া যায়, এই বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকমের আছে, এটি 250 মিলিগ্রাম, 2 চাপ সকালে আর 2 চাপ রাতে, রেগুলার 12 ঘন্টা পর পর ব্যবহার করবেন। আর নিয়ম হলো এই ইনহেলার ব্যবহার করে একটু কুলি করতে হয়, এটা অনেকে করে না, এটা ঠিক না। আর ইনহেলারটা যেন প্রপারলি ব্যবহার হয়, আগে ঝাঁকি দিয়ে নেন সুন্দর করে, এবং জোরে যখন চাপ দিবেন ইনহেলারটা পুশ করার সময় খুব জোরে শ্বাস কিন্তু নিতে, অনেকে শ্বাস নেলা দেখবেন যে মুখে আটকে রাখে, গাল দিয়ে বাইরে হয়ে যায়, তাহলে তো এটা প্রপারলি ব্যবহার হবে না। এই ব্যাপারটা কিন্তু সুন্দর যেন হয়। অথবা আপনি একটা স্পেসার কিনতে পাওয়া যায়, এটা স্পেসার কিনে নিতে পারেন, তাহলে আরো সুন্দর হয়। আর ঘরে আপনি নিজের প্রয়োজন একটা নেবুলাইজার কিনে রাখবেন,
আল্লাহ না করুক যদি কোনো সময় ইমার্জেন্সি, বিশেষ করে সামনে শীতকালে হঠাৎ যদি বাড়ে, তখন নেবুলাইজার টেকনিকটা সিম্পল জিনিস, ওটাও ব্যবহার করতে পারেন। এইভাবেই করেন। মাঝে মধ্যে আপনি অবশ্যই একজন যে কোনো হয় মেডিসিন স্পেশালিস্ট অথবা একজন রেসপিরেটরি ফিজিশিয়ান, বক্ষব্যাধি স্পেশালিস্ট, কারোর সঙ্গেও কিন্তু একটু রেগুলার ফলো আপে থাকবেন, তাহলে আশা করি ভালো থাকবেন। জি, স্যারকে ধন্যবাদ স্যার। স্যার আমাদের পরের প্রশ্ন অ্যাজমা সংক্রান্তই। প্রশ্নই করেছেন আরিফুর রহমান। তিনি লিখেছেন যে বিগত 6 মাস যাবত অ্যাজমার ওষুধ উনি নিচ্ছেন। টিকামেট 250, ড্রাই পাউডার ক্যাপসুল দিনে 2টা, আর সালপ্রেস 100 মাইক্রোগ্রাম ইনহেলার প্রয়োজন মতো 2 চাপ করে উনি 2 থেকে 3 বার নিচ্ছেন দিনে। ট্রাইলক 10 মিলিগ্রাম প্রত্যেকদিন রাত্রে একটা করে, এবং প্রায় 3 মাস ধরে উনি ডক্সিভা 200 খাচ্ছেন। তো এখন উনার যেটি অসুবিধা, উনার হচ্ছে হাত কাঁপে। অ্যাজমার ওষুধ সেবনের আগে হাত কাঁপতো না, স্থির অবস্থায় হাত কাঁপে না, কোনো কিছু ধরে হাতে নিতে গেলে তখন কাঁপে। উনার বয়স 31 বছর এবং পরিবারে আর কোনো এই সমস্যা নেই। ধন্যবাদ আপনাকে। আসলে যে প্রশ্ন করেন, ট্রিটমেন্ট তো যা ব্যবহার করছেন ঠিক আছে, আগেও আমি বললাম যে ওইভাবে ব্যবহার করতে পারেন। তবে ওই যে আপনি সালটোলিনের মধ্যে কিন্তু সলবুটামল থাকে, এটা আপাতত কয়েকদিন একটু অফ রেখেন। সলবুটামলে কিন্তু হাত কাঁপে, এটা যদিও ডেঞ্জারাস না, আপনার বয়স কম, কাজে এটা আমি মনে করি যে আপনার ড্রাগের জন্য এটা হচ্ছে। কয়েকটা দিন সালটোলিনটা অফ থাক, যেটা ব্যবহার যেটা করছেন টিকামেট, এটি আপাতত চলুক। তারপরেও যদি কাঁপুনি না থাকে, তাহলে আপনার বক্ষব্যাধি কারোর সাথে কথা বলে ওই সালটোলিন জাতীয় বা সলবুটামল জাতীয় ট্যাবলেটটা, ইনহেলারটা, তাহলে কিন্তু এটা অ্যাভয়েড করতে হবে। আমি শিওর যে এটা আপনার সলবুটামলে হচ্ছে আর কি। ডেঞ্জারাস না, ভয় পাওয়ার কোনো কারণ নেই। তারপরে তো এটা বিরক্তিকর, তো ডিস্ট্রেসিং, অসহ্য, মানে খারাপ লাগে। আপনি দেখেন কয়েকদিন একটু অফ করে দেখেন, নাহলে আপনি ডাক্তারের সঙ্গে কনসাল্ট করেন। আপনি যে ডাক্তার সাহেব যাকে দেখান, উনি হয়তো ড্রাগ গুলো, বিভিন্ন করে ড্রাগ কিন্তু আজকাল পাওয়া যাবে, ড্রাগ বদলায় দিতে পারবে আর কি। সলবুটামলে কিন্তু হাত কাঁপে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট বিষয়। জি, ধন্যবাদ স্যার। স্যার আমাদের এবারের প্রশ্ন করেছেন শিলা চৌধুরী। তিনি বলেছেন যে উনি নাকের অপারেশন করিয়েছেন, এখন নাকের মাংস বা টার্বিনেট বাড়ছে, তবে নিঃশ্বাস পরিষ্কার আছে। এখন প্রত্যেকদিন কপালের ডান পাশে মাথা ব্যথা হয়, অন্য পাশে হয় না, শুধু ডান পাশেই হয়। এই মাথা ব্যথা আগেও ছিল, তো এটা কি নাকের জন্য হচ্ছে নাকি মাইগ্রেনের জন্য হতে পারে? না, আপনি যেটা বললেন, আপনার চিন্তাধারা ঠিকই আছে, মাইগ্রেন হতে পারে, যেহেতু নাকে এটা প্রবলেম রয়ে গেছে। তো আপনি একটা সাইনাসের এক্সরে করে নিয়েন তো, পিএনএস বলে আর কি। আমার সন্দেহ হয় যে মাইগ্রেনও থাকতে পারে, কিন্তু আমার মনে হয় আপনার সাইনোসাইটিস আছে। আপনি অবশ্যই এটা পিএনএস এক্সরে করেন, আমাদের রিপোর্ট কি আছে দেখেন। দেখে প্রয়োজনে যদি ওরকম লেখা থাকে সাইনোসাইটিস থাকবে, যদি থাকে তাহলে একটা ইএনটি কারোর সাথে কনসাল্ট করবেন আপনি। আপনি দেখে নেন, যদি সাইনাস ক্লিয়ার থাকে তাহলে হয়তো মাইগ্রেন হতে পারে আর কি। তো এর মধ্যে একটু ব্লাড প্রেশারটা একটু চেক করে দেখেন, প্রয়োজনে আপনি চোখটাও একটু চেক করে রাখতে পারেন। তার আগে আগে একটা এক্সরে করে দেখেন আপনি, এক্সরে পিএনএস ওএমভিউ বলে, এটা করে দেখেন। তারপর ওই রিপোর্ট কি অনুযায়ী, সেই অনুযায়ী পরবর্তী স্টেপ আপনাকে নিতে হবে আর কি। তবে আপনি মেডিসিন কিছু চালিয়ে যাবেন। নাকে যদি কোনো স্প্রে ব্যবহার করেন, ব্যান্টাজল বা বিকো স্প্রে, এগুলো ব্যবহার করতে পারেন। একটা করে মন্টি লিউকাস রাত করে 10 mg খেয়ে নিন। এর সাথে একটা যদি হাঁচি বা নাকি পাইন্টার, ফ্যাক্সোফেনাডিন 120 মিলিগ্রাম রাত করে খেতে থাকবেন। কিন্তু আপনি এক্সরেটা অবশ্যই করে ফেলেন, প্রয়োজন একজন এনটি কারোর সাথে কনসাল্ট, যেহেতু একবার আপনার অপারেশন তো হয়ে গেছে। ওই পলিপ থাকলে কিন্তু রিকারেন্স হয়, একবার হয়ে ভালো হয়, আবার কিন্তু হয়ে যায়। সুতরাং কারোর সাথে কনসাল্ট করে নেবেন। জি, দর্শক আমি আবারও মনে করিয়ে দিতে চাই, ধন্যবাদ দিতে চাই আমাদের আজকের স্পন্সর তুরাগ প্রোটেক্স ফেস মাস্ককে। এই মাস্ক আপনি রিউজ করতে পারবেন 25 বার পর্যন্ত ধুয়ে। আপনাদের যদি এই মাস্ক নেওয়ার আপনারা যদি এই মাস্ক কিনতে চান, অবশ্যই আপনারা আপনাদের নিকটস্থ ফার্মেসি থেকে কিনতে পারবেন, অথবা আমাদের টিকারে দেখা ওয়েবসাইট থেকে আপনারা অর্ডার দিতে পারবেন অনলাইনে। দর্শক, আমরা আজকে আলোচনা করছি আমাদের স্টুডিওতে শ্বাসতন্ত্রের সমস্যা নিয়ে, এবং এই নিয়ে আলোচনা করতে আমাদের মাঝে উপস্থিত আছেন মাননীয় প্রধানমন্ত্রীর ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক ডাক্তার এবিএম আব্দুল্লাহ স্যার। আপনাদের যদি শ্বাসতন্ত্র সংক্রান্ত কোনো জিজ্ঞাসা থাকে, অবশ্যই আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্ট করতে পারেন। স্যার একটি প্রশ্ন এসেছে আমাদের ইউটিউব ফ্যান থেকে। প্রশ্নটি করেছেন জান্নাতুন নাইমা। তিনি বলেছেন যে উনার বয়স 29 বছর এবং মাঝে মাঝেই কাশির সমস্যা হয়, আবার স্বাভাবিকভাবে ভালো হয়, কিন্তু উনার বুকে ভার ভার লাগে, কখনো শুকনা কাশি উঠে, থামতে চায় না। তো এটার এই সমস্যার জন্য উনি কি করতে পারবেন? উনি এই মুহূর্তে কোনো ওষুধ নিচ্ছেন না। না, ধন্যবাদ আপনাকে। এটা প্রথম কথা হলে মনে হচ্ছে এটা অ্যালার্জিক কাশি। আপনার হয়তো কোনো অ্যাজমা নাই, বা পরিবারে কোনো অ্যাজমা আছে কিনা, বাপ মার আছে কিনা খেয়াল রাখবেন। তার চেয়ে ইম্পর্টেন্ট হলো আপনি ওই যে ধুলাবালি, যেটা আগেও বলছিলেন অ্যাজমা রোগীদের জন্য যেগুলো করা হয়, আপনি ওগুলো অ্যাভয়েড করেন। ধুলাবালি, ডাস্ট, এগুলো নিজে ঘর টর ঝাড়ু দিবেন না, বা যে কাপড় চোপড়, আলমিরা বা ওয়াল টল এগুলো পরিষ্কার করছে, এগুলো নিজে করবেন না, অন্য কাউকে দিয়ে করাবেন। এবং ঘরটা যে পরিষ্কার রাখবেন আপনি করবেন না, অন্য কাউকে দিয়ে করাবেন।
আর আপনি বাইরে গেলেও মাস্ক পরে যাবেন, নাহলে ধুলাবালি যেন প্রবলেম না হয় এটা। দ্বিতীয় কথাটা হলো ঠান্ডা কিছু খাবেন না। ফ্রিজের পানি বলেন, আইসক্রিম বলেন বা কোক, এইসব ঠান্ডা যেন কিছু না খান, এগুলো অ্যাভয়েড করে রাখেন। আপাতত কয়েকটা দিন আপনি যে কোনো ট্যাবলেট খান, মনাস ট্যাবলেট 10 mg করে রাতে খান, একটা করে টোফেন খান রাত করে, এর সাথে একটা করে ডক্সিভাও 200 মিলিগ্রাম সকাল রাতে কয়েকদিন খেয়ে দেখেন। 15-20 দিন বা 1 মাস যদি ভালো থাকেন ওকে, কারণ সামনে শীতকাল আসলে বাড়তেও পারে। যদি দেখেন যে কোনো উপকার হয় না, হয়তো মেডিসিন স্পেশালিস্ট কনসাল্ট করতে পারেন বা বক্ষব্যাধি। এর সাথে কিছু নর্মাল টেস্ট করতে আমরা সিবিসিটা একটু করে দেখতে হয়, স্পেশালি এসনোফিল কাউন্টটা আছে কিনা, ব্লাডে আইজি লেভেলটা করে দেখি। আপনার কোনো অ্যালার্জিক কম্পাউন্ড হলে এটা বোঝা যাবে। একটা বুকের এক্সরে করা লাগতে পারে আপনার। সুতরাং আপনি এগুলো করে একজন আপনার নিকটস্থ আপনার ডাক্তার বা যে কেউ আপনার তার সঙ্গে কনসাল্ট করলেন, তাহলে আমাদের একটা ক্লু আমরা পেয়ে যাব কারণটা কি। আর গরম পানি সবসময় খান, রং চা কফি এগুলো খেতে পারেন, ঠান্ডাটা টোটালি অ্যাভয়েড করেন, এগুলো একটু খেয়াল রাখেন। আশা করি তাতে আপনি ভালো হয়ে যাবেন। জি, ধন্যবাদ স্যার। স্যার, কথা হচ্ছিল এই যে সামনে শীতকাল আসছে, তো শীতকাল নিয়ে আমাদের মধ্যে এবার একটি ভয়ই কাজ করছে। সাধারণত শীতকালে শ্বাসতন্ত্রের রোগগুলো বেড়ে যায়। এবার এর সাথে যোগ হয়েছে করোনা মহামারী। তো আমরা শুনে আসছি, মিডিয়াতে, প্রিন্ট মিডিয়াতে এসেছে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে করোনা দ্বিতীয় ওয়েভ আসছে, সেকেন্ড ওয়েভ যেটা। তো স্যার, এই নিয়ে আমাদের সাধারণ মানুষের কতটুকু ভয় পাওয়া উচিত এবং কি কি পদক্ষেপ নেওয়া উচিত স্যার? না, ধন্যবাদ। এটা তো ধরেন সারা দেশের, আমাদের দেশে না, সারা পৃথিবীর একটা আলোচিত বিষয় হয়ে দাঁড়াইছে। তো দ্বিতীয় ঢেউ। আসলে দ্বিতীয় ঢেউ বলতে কি বুঝি আমরা? প্রথম কথা হলো যে প্রথম দিকে যে ঢেউটা আমাদের বোধহয় জুলাই আগস্টের দিকে শেষ হয়ে গেছে বা চলছে অনেকের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব মতভেদ রয়ে গেছে। জিনিসটা হলো যে প্রথম দিকে বাড়ে, তারপরে কমলো, কমে গেল, আবার হলো, এটিকে আমরা দ্বিতীয় ঢেউ বলি। তো আমাদের যেটা ভয় বা সন্দেহ, যে কথাটা বললেন, মানে প্রধানমন্ত্রী কিন্তু বলছেন, উনি তথ্যপত্র নিয়েই কিন্তু বলছেন যে সামনে যেহেতু শীতকাল বা ডিসেম্বরে শীত আসবে, একটা ঝুঁকি কিন্তু রয়ে গেছে। এর কারণটা হলো, চায়নাতে যখন এই এই করোনা শুরু হয় তখন কিন্তু ডিসেম্বর ছিল গত বছর, সেখানে প্রচন্ড শীত ছিল, টেম্পারেচার ছিল 10 ডিগ্রি পারে। তখনই মনে করা হতো যে শীতকালে বোধহয় এটা বেশি হয়। এমনকি পৃথিবীর অনেক দেশ, ইউরোপীয় দেশগুলো, যে শীত প্রধান দেশ, যেখানে শীত যেখানে বেশি, দেখা যাচ্ছে সংক্রমণের ঝুঁকিটা বেশি। সেই থেকেই অনেকে মনে করতেন, তখন থেকে বলা হতো যে শীতে এটা বাড়বে, গরমে কমবে, কিন্তু আনফরচুনেটলি গরমে কিন্তু আমাদের দেশে কমে নাই। এমনকি মিডল ইস্টে যান, মিডল ইস্টে যে দেশগুলো আছে, গরম তো সারা বছরই কম বেশি, ওদেরও তো জি বাড়লো। সুতরাং ইভেন কি যে যারা নাতিশীতোষ্ণ, আমি বলি বিভিন্ন সময় বলছি, সিঙ্গাপুর বলেন, মালয়েশিয়া বলেন, ইন্দোনেশিয়া, এই সমস্ত অনেক কিন্তু না শীত না গরম, সারা বছর একই রকম আবহাওয়া, সেখানেও কিন্তু করোনার সংক্রমণ কিন্তু কমে নাই। সুতরাং সাইন্টিফিক্যালি এটা কিন্তু এখনো বলা যাচ্ছে না যে আবহাওয়ার সাথে এর কোনো সম্পর্ক আছে। তারপরেও আমাদের একটা কথা বলতেই হবে, শীতে একটা ঝুঁকি কিন্তু আমাদের রয়ে গেছে। কারণটা হলো যেটা আপনি শুরুতেই বলছেন, আপনি যে শীতে কিছু রোগ তো মানুষের বাড়েই, যেমন শ্বাসযন্ত্রের, তার অ্যাজমা বাড়তে পারে, ব্রঙ্কাইটিস বাড়তে পারে, এমফাইসিমা, নিউমোনিয়া হতে পারে, বাচ্চাদের কিন্তু রেসপিরেটরি ইনফেকশন, বিশেষ করে ভাইরাল ইনফেকশনটা কিন্তু খুব বেশি হয়, তো হতেই পারে। এছাড়া জানেন যে জি ফ্লু বলেন, কমন কোল্ড, এগুলো তো শীতকালে বাড়ে, তাই না? বাড়তে পারে। আরেকটা জি কারণ স্যার। হলো, সেই সেই হিসেবে করোনা তো একটা ভাইরাস, তো বাড়তেই পারে সেই হিসেবে। আরেকটা হলো, এই করোনা কিন্তু বদ্ধ ঘরে এদের সংক্রমণের ঝুঁকিটা বেশি থাকে। যে শীতকালে তো আমাদের ঘর দরজা জানালা বন্ধই থাকবে ঠান্ডা থেকে বাঁচার জন্য। সুতরাং সেখানেও কিন্তু করোনা একটা ঝুঁকি কিন্তু রয়ে গেছে আর কি, বাড়তে পারে। আরেকটা, অনেকে জি আশঙ্কা প্রকাশ করছেন, এর আগে হয়তো শীতকালে বিভিন্ন অনুষ্ঠান মানুষের হয়, বিয়ে শাদী বলেন, এরকম কালচারাল অনুষ্ঠান কিন্তু বাড়ে। তো সেতেও মানুষের যদি একত্রিত হয়, জনসমাবেশ হয়, সেখানেও বাড়তে পারে। সেই হিসেবে একটা ঝুঁকি রয়ে গেছে। অলরেডি ইউরোপীয় দেশে, অনেক দেশে, ইউকে বলেন, ফ্রান্স, জার্মানি, স্পেন, অনেক শীত পড়ে গেছে, তো ওদের কিন্তু এটা সংক্রমণটা বাড়া শুরু করছে। সেই জন্যই বড় বলছে যে ওদের দ্বিতীয় ঢেউ শুরু হয়ে গেছে। তো আমাদের যেহেতু সামনে একটা শীত আছে, আমাদেরকে একটু সতর্ক থাকতেই হবে। বিশেষ করে সতর্ক বলতে স্বাস্থ্যবিধি মেনে চলা, এটাই একটু সতর্কতা। যেমন আমরা ঘরে জি বাইরে গেলে অবশ্যই মাস্ক পরবো, মাস্ক ছাড়া বাইরে যাবো না, এই একটা কথা। হাত ধোয়ার চর্চাটা চালু রাখবো, এবং শারীরিক যে দূরত্ব, এটা আমরা মেনটেন করে চলবো। এবং যতটুকু সম্ভব যদি আমরা এগুলো করতে থাকি, তাহলে কিন্তু এই শীতকালে যে ভয় পাচ্ছি আমরা, যে এটা থেকে সংক্রমণ থেকে আমরা বাঁচতে পারবো। এখন আল্লাহ না করুক যদি না হয়, তাহলে তো খুবই ভালো। আর যদি হয়েই যায়, তা আমাদেরকে ঝুঁকি থেকে বাঁচার তো ব্যবস্থা নিতে হবে, এটা খেয়াল রাখতে হবে আর কি। সুতরাং স্বাস্থ্যবিধি যদি মানি, সচেতন থাকি, তাহলে কিন্তু শীতকালে এই ঝুঁকিটা অবশ্যই আমরা, মানে অন্তত মানে নির্মূল না করতে পারলেও নিয়ন্ত্রণ করতে পারবো, এই বিশ্বাস আমরা আমরা আশা করি এটা করতে পারবো, করা উচিত আমাদের। কারণ জনগণের মধ্যে একটা খেয়াল করে দেখেন, শৈথিল্য ভাব কিন্তু রয়ে গেছে। মানুষ যেখানে সেখানে যাচ্ছে, ঘুরতেছে, বেড়াইতেছে, রাস্তাঘাটে, ফুটপাথ, যেখানেই যান, একেবারে লুকে লুকারণ্য,
মানুষ কোনো স্বাস্থ্যবিধি কিন্তু মানছে না। এটাই কিন্তু আমাদেরকে ঝুঁকিতে ফেলে দেবে। সুতরাং আমাদেরকে খেয়াল রাখতে হবে, যতই আমরা যা করি স্বাস্থ্যবিধি পুঙ্খানুপুঙ্খ মেনে চলবো, সচেতন থাকবো, এবং অবশ্যই আমরা দূরত্বটা মেনটেন করে চলবো। এই ব্যাপারে যেন আমরা শৈথিল্য প্রদর্শন না করি। তারপরে শীতকালে যদি না আসেও, আর যদি আসে তাহলে তো আমাদের এর থেকে তো আমাদের বাঁচতে হবে, আমাদের লোকজনকে তো বাঁচাইতে হবে, দেশবাসীকে তো বাঁচাইতে হবে, খেয়াল রাখতে হবে। জি স্যার, আমাদের অনেকের মধ্যে একটা ধারণা চলে এসেছে, বা আপনি এখন অনেকে বলে থাকে যে না আমি আর মাস্ক পরবো না, আমার তো একবার করোনা হয়ে গেছে। তো একবার যদি কারো করোনা হয়ে যায়, তার কি দ্বিতীয়বার হওয়ার সংক্রমিত হওয়ার সম্ভাবনা আছে, বা কি সে আসলে দ্বিতীয়বার এই এখন এই হতে পারে? প্রশ্নটাও খুব জরুরি। অনেকেই প্রশ্ন করেন যে একবার করোনা হলে আবার হবে কিনা। এই তো মূল কথাটা কিন্তু এটাই। এবং জি এটা কিন্তু স্যার। আসলে অন্যান্য অন্যান্য যে কোনো ভাইরাস বলেন, সাধারণত একবার হলে আর সেকেন্ড টাইম হয় না, বা হলেও মাইল্ড হয়। মিজেলস বলেন, মাউস বলেন, তাই না, তারপরে রুবেলা, এই জাতীয় ভাইরাস, এই ধরনের ভাইরাস রোগগুলো একবার হলে সেকেন্ড টাইম হয় না। তো সেই হিসেবে শুরুতেও কিন্তু মানুষ মনে করতো যে করোনা যেহেতু একটা ভাইরাস, একবার হলে আর বোধহয় হবে না, কারণ বডিতে অ্যান্টিবডি ডেভেলপ করে। তো আসলে সত্যটা হলো, আমরা এখনো তো অনেক কিছু জানি না, আমরা অন্ধকারে আছি, এখনো রিসার্চ পর্যায়ে আছে। এখন পর্যন্ত যে তথ্য আছে, যে রিসার্চ বিভিন্ন জায়গায় কাজ করে যেগুলো পাওয়া গেছে, দেখা যায় যে করোনার হওয়ার একবার হয়ে গেলে তার যে অ্যান্টিবডি যেটা ডেভেলপ করে, এতে বডিতে 3 মাসের বেশি প্রোটেকশন দেয় না। কোনো কোনো রিসার্চে বলছে ম্যাক্সিমাম 5 মাস। সুতরাং আমাদের খেয়াল রাখতে হবে, 3 মাস বা 5 মাস যাই বলেন, এটা কিন্তু লাইফ লং আপনাকে প্রোটেকশন দিবে না। অর্থাৎ একবার হলে 3 মাস বা 5 মাস পরে আবার কিন্তু আক্রান্তের ঝুঁকি থাকেই। সেই জন্য কেউ যেন মনে না করেন আমার তো একবার হয়েই গেল আর তো হবে না, না এটা ঠিক নয়। আমাদের কিন্তু হতে পারে, এবং আমাদেরকে ওই অন্য মানুষের যে আমরা যেভাবে বলছি ওইভাবেই স্বাস্থ্যবিধির ব্যাপারে যেন আমরা শৈথিল্য প্রদর্শন, আমাদের স্বাস্থ্যবিধি মেনে চলতেই পারে। আক্রমণ কিন্তু হওয়ার ঝুঁকি রয়ে গেছে আমার। জি স্যার, আমি আবারও আমাদের ফ্যানদের প্রশ্ন নিচ্ছি। তো এবারের প্রশ্ন করছেন মোহাম্মদ মিজান। তিনি বলেছেন যে উনার প্রায় শ্বাসকষ্ট হয়, 10 বছর আগে একটি অ্যাটাক হয়েছিল শ্বাসকষ্টের। তো এখনো মাঝে মধ্যে হয়, তবে উনার করোনা নেগেটিভ আছে। উনি যেটি জানতে চাচ্ছেন, মন্টিলুকাস খেলে উনি ভালো থাকেন, তো এটি কি দীর্ঘদিন খাওয়া যাবে কিনা, বা খেলে কতদিন খাবেন? না, ধন্যবাদ আপনাকে। আসলে যেটা বললেন এটা তো 10 বছরের কথা বললেন, তো এটা এটা আপাতত করোনার জন্য না। হ্যাঁ, আপনার আক্রান্ত হওয়ার ঝুঁকি তো অবশ্যই রয়ে গেছে। যাদের ওই ব্রঙ্কিয়াল অ্যাজমা থাকে বা লাঙের প্রবলেম থাকে, তাদের তো করোনার সংক্রমণের ঝুঁকি একটা থাকেই। সুতরাং আপনি স্বাস্থ্যবিধি মেনেই চলবেন। আপাতত যেহেতু আপনি মন্ট্রিকাস খেলে ভেলে থাকেন, আপাতত আপনি খেতে থাকেন। বিশেষ করে এই কয়েকদিনের মধ্যে কিন্তু শীত পড়বে, শীতকালের ঝুঁকিটা যেহেতু বেশি থাকে, আপনি মন্ট্রিকাস খুব ক্ষতি করবে না। এর সাথে মাঝে মধ্যে ঘরে কিছু ইনহেলার রেখে দিয়ে, যে কোনো ইনহেলার, এই যে যেমন সলবুটামল জাতীয় বিভিন্ন রকমের নামে, অ্যাজমাসল, সালটা, এগুলো পাওয়া যায়, ভ্যান্টোলিন পাওয়া যায়। এর সাথে যেমন একটা এক্সিট্রলেপ অথবা টিকামাইড, এগুলো রাখতে পারেন। যদি কোনো সময় বেশি হয়, ইমার্জেন্সি হবে, ট্যাবলেট উপকার হচ্ছে না, তখন কিন্তু আপনি ইনহেলারটা ব্যবহার করতে পারেন। তো ওই মন্টিগাস আপনি আপাতত চালিয়ে যান, এটা বন্ধ করে খুব লং টাইম করে ক্ষতি করে না। তবে হ্যাঁ, যেহেতু আপনি অনেক দিন ভুগতেছেন, তো একজন ডাক্তারের সঙ্গে একটা পরামর্শ নিয়ে রাখেন, বুকটা পরীক্ষা করে দেখলে ভালো হয়। অন্য কোনো জটিলতা হলো কিনা দেখা উচিত। জি ধন্যবাদ স্যার। স্যার, এবারের প্রশ্ন করেছেন নাজমুল হক। তিনি বলেছেন যে উনার বয়স 27, ওজন 59 কেজি এবং উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি। তো উনার 4 মাস ধরে শ্বাসকষ্ট, এবং কয়েক বছর আগে উনার ড্রাই কফ ছিল। মাঝে মাঝে হালকা কাশি আসে এখন। উনার আইজিই লেভেল 223। মাঝে মাঝে বুকে চাপা চাপা লাগে এবং হাঁচি কাশি হয়। কিছুক্ষণ বসে থাকলে কোমরে ব্যথা করে। আচ্ছা, তো উনি জানতে চাচ্ছেন উনার এই সমস্যাটা কি অ্যাজমা সমস্যা কিনা, তো এর জন্য উনি কি করতে পারেন? তা আপনার সমস্যাগুলো মনে হচ্ছে কিন্তু আসলে ব্রঙ্কিয়াল অ্যাজমাই হবে। তো আপনার ফ্যামিলিতে হিস্ট্রি আছে কিনা, আপনার বাপ মা দাদা দাদি বা নিকট আত্মীয়, তাদের যদি এই সমস্যা থাকে, তাহলে সম্ভাবনা খুব বেশি এটা ব্রঙ্কিয়াল অ্যাজমাই। তবে হ্যাঁ, আপাতত কিছু মেডিসিন, যেমন আগে আগে যারা প্রশ্ন করলেন তাদেরকে যে মেডিসিনের কথাগুলো বললাম, আপনি ওইভাবেই ওই ওষুধগুলো ব্যবহার করেন। ডক্সিবা 2 বেলা করে খান, একটা করে মন্টিলিউকাস খান, একটা করে টোফেন খান। আপনি ইনহেলারও ঘরে রেখে দেন, প্রয়োজনে ইনহেলারও ব্যবহার করবেন। তারপরেও 4 মাস যেহেতু বললেন, তাও আমার একজন ডাক্তারের সঙ্গে একটু কনসাল্ট করে নেন। কিছু বেসিক টেস্ট করা দরকার, যেমন বুকের একটা এক্সরে, ব্লাড কাউন্ট, অনেক সময় হার্টটাও কিন্তু চেক করতে হয়। আমরা ইসিজি করি, ইকো করে করতে হয়। তো নিজে নিজে করার দরকার নেই, আপনি যখন ডাক্তারের পরামর্শ নেন আর এই মেডিসিন গুলো খেতে থাকেন। অবশ্যই আপনি যেন ধূমপান না করেন, ঠান্ডা এগুলো অ্যাভয়েড করেন, ঠান্ডা খাবেন না কিছু, ধুলাবালি ডাস্ট এগুলো অ্যাভয়েড করেন, অযথা বাইরে ঘোরাফেরা করবেন না। আর বাইরে গেলেও অবশ্যই মাস্ক পরে যাবেন, কারণ মাস্ক আপনি করোনাও প্রোটেকশন দিবে, এটাতেও প্রোটেকশন দিবে। তারপরেও বলবো যে আপনি ডাক্তারের পরামর্শ মেডিসিন গুলো আপাতত খেতে থাকেন। জি স্যার, এবারের প্রশ্ন করেছেন মোহাম্মদ মিনহাজুল হক।
তিনি বলেছেন যে উনার বয়স 24 বছর এবং 1 বছর আগে উনার ম্যাক্সিলারি সাইনোসাইটিস দেখা দিয়েছিল। তো মেডিসিন খাওয়ার পর উনি সুস্থই ছিলেন। এখন আবার মাথা ব্যথা করছে। হালকা ফ্যানের বাতাসে উনার গলা ব্যথা করে। বুকের ভিতর অনেক কফ জমে আছে। তো এর জন্য উনি কি করতে পারেন? ধন্যবাদ। আমার মনে হয় আপনার সাইনোসাইটিস তো এগুলো অনেক সময় রিকারেন্স কিন্তু হয়। তো আপনি প্রথম কথা হলো যে ফ্যান যেহেতু ডাইরেক্ট লাগলে অসুবিধা, একটু দূরে আপনি ফ্যানটা থাকবে, একটু দূরে আপনি শুবেন, ধুলাবালিগুলো অ্যাভয়েড করেন। মনে হয় যে আপনার এটা এক ধরনের অ্যালার্জি, কিন্তু এগুলা এটা বলে ওয়েদার অ্যালার্জি বলে বা ডাস্ট অ্যালার্জি থাকতে পারে। তবে যেহেতু একবার সাইনাস ছিল তো আপনার সাইনাসাইটিস, আপনি আরেকবার এটা এক্সরে করে দেখান বা আপনি ইএনটি কারোর সাথে কনসাল্ট করে নিন। আপাতত আপনি একটা করে মন্টি লিউকাস ট্যাবলেট 10 mg করে খেতে থাকবেন, একটা করে ফ্যাক্সোফেনাজিন 120 এটা খেতে থাকেন। নাক যদি বন্ধ থাকে নাকে যে কোনো একটা স্প্রে ব্যবহার করবেন, করে একটা এক্সরে করে আপনি দেখেন সাইনোসাইটিস রিয়েলি আছে কিনা। যদি থাকে তাহলে একজন ইএনটি স্পেশালিস্ট সঙ্গে আপনি একটু কনসাল্ট করে নিয়ে নেন। সামনে শীতে এটা বাড়ার ঝুঁকিটা আরো বাড়বে হয়তো। জি। স্যার এবারের প্রশ্ন করেছেন চন্দন দেব। তিনি লিখেছেন যে উনার শাশুড়ির বয়স 65 এবং 8 দিন ধরে উনার শাশুড়ি ড্রাই কাফ, মিরাকফ, লিভোক্সিন এবং মোনাস 4 দিন খাচ্ছেন, কাশি কমছে না। তো এখন কি করণীয়? না, যেগুলো খাচ্ছেন এর আর কয়েকদিন দেখেন এর সাথে। যেহেতু প্রথম আমার মনে হয় যেহেতু বয়স্ক মানুষ তো ওনার কিন্তু একটা বুকের এক্সরে করা দরকার। তার সুগারটা দেখেন না, ব্লাড সুগারটা একটু করে দেখবেন, বুকের এক্সরেটা করেন, একটা ব্লাড কাউন্ট করে দেখবেন। যদি আরো কোনো প্রয়োজন পড়ে আমার মনে হয় ভালো একজন ডাক্তারের সঙ্গে কনসাল্ট করি। বুকটা ধরেন আমি তো না দেখে বলতে পারছি না, বুকে আসলে স্ট্যাথোটা বসালেই কিন্তু আমরা বলতে পারবো তার রোগের কারণটা কি, বসা যাবে। যে কোনো ডাক্তারটা বলতে আপনার কোনো একজন ডাক্তারের সঙ্গে পরামর্শ করে নিলে ভালো হয়। আপাতত যা চলছে চলো, গরম পানি খাওয়া, গার্গলিং করুক। ওনাকেও আপনি একটু ওই ডক্সিবা 2 বেলা করে খাওয়াইতে পারেন, এর সঙ্গে একটা করে মন্টিলিকা সেগুলো খান, যেগুলো চলছে এগুলো চলুক। অ্যান্টিবায়োটিক টোটাল 7 থেকে 10 দিন আপনি কন্টিনিউ করেন। তাও না হলে একজন ডাক্তারের সঙ্গে কনসাল্ট করেন, কারণ বুকের ব্যাপার তো বয়স্ক মানুষ, এটা আসলে ঠিক অন্য খুব সিম্পল ভাবে নেওয়া উচিত না আর কি। এক্সরে করলেই কিন্তু আমরা বুঝতে পারবো অন্য কোনো রোগ আছে কি আছে বোঝা যাবে। আপনি একজন ডাক্তারের পরামর্শ নেবেন অবশ্যই। জি। স্যার আমাদের কাছে একটি প্রশ্ন এসেছে থ্যালাসেমিয়া রিলেটেড। আমি প্রশ্নটি তাও নিচ্ছি স্যার। প্রশ্নটি উনি লিখেছেন যে উনার ছেলের বয়স 17 মাস এবং ওজন হচ্ছে 8 কেজি। হিমোগ্লোবিন 8.5 এবং হিমোগ্লোবিন ইলেক্ট্রোফোরেসিস পরীক্ষায় হিমোগ্লোবিন এ আছে 91% এবং এফ আছে 4.4%। তো উনার ডায়াগনোসিস হচ্ছে বিটা থ্যালাসেমিয়া মাইনর। সেরাম ফেরিটিন আছে 25 এবং ব্লাড ফিল্মে হচ্ছে মাইক্রোসাইটিক হাইপোক্রোমিক অ্যানিমিয়া আছে। তো উনার বাচ্চা খেতে চাচ্ছে না, ওজনও বাড়ছে না, চোখ হাত পা ফ্যাকাশে হয়ে যাচ্ছে এবং পালপিটেশন হচ্ছে, প্রচুর ঘাম হচ্ছে। ট্যাবলেট ফলিসন এবং সিরাপ জিংবি চলছে। তো এই অবস্থায় উনি কি করতে পারেন? আর কোনো ওষুধ খাওয়ানো লাগবে কিনা বা রক্ত দেওয়া লাগবে কিনা? না, আপনি ওই মেডিসিন যা আছে এগুলো চলতে থাক, ফলিসিন তো বন্ধ করবেন না। ট্রেট আছে তো, ট্রেট সাধারণত সিরিয়াস হয় না আসলে। তো তবু একটা কাজ করেন, যেহেতু বাচ্চা বেশি খারাপ লাগছে বলছেন, আমার মনে হয় একজন চাইল্ড স্পেশালিস্ট বা একজন হিমাটোলজিস্টের সঙ্গে কনসাল্ট করেন। হিমোগ্লোবিন যদি বেশি কমে যায় তাহলে ব্লাড দেওয়া, অনেক সময় প্যাকড সেল দেয়, এগুলো দেওয়া যেতে পারে। তা আমার মনে হয় একজন ডাক্তার সঙ্গে কনসাল্ট, ছোট মানুষ তো অনুমান করে আমি বলতে চাচ্ছি না কিছু, তাকে একটু পরীক্ষা নিরীক্ষাও করতে হবে। তবে ট্রেড মানেই কিন্তু থ্যালাসেমিয়া মাইনর ডেঞ্জারাস যে রোগ তা নয়। তো যদি ব্লাড বেশি কমে যায় তাহলে তো ব্লাড দেওয়া লাগতেও পারে আর কি, কিন্তু অনুমান করে বলা যাবে না। প্রয়োজনে আবার একটু চেক করে দেখবেন। আপনি আপনার ডাক্তারের সঙ্গে বা চাইল্ড স্পেশালিস্ট কারোর সাথে কনসাল্ট করে নেবেন। ছোট বাচ্চা তো সেই জন্য বলছি। জি। স্যার এই করোনা মহামারীর সময় আরেকটি জিনিস দেখা দিচ্ছে যে অনেকেই হচ্ছে ফ্লু ভ্যাকসিনের দিকে ঝুঁকে পড়ছেন। তো এই নিউমোভ্যাক্স বা ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন নেওয়ার প্রয়োজনীয়তাটি এখন কতটুকু? এবং অনেকে মনে করেন যে শুধুমাত্র বয়স্কদের ক্ষেত্রে এটি নেওয়ার প্রয়োজন। তো 60 এর আগে বা 40 এর সময় কি এটা নেওয়ার প্রয়োজনীয়তা আছে কিনা বা ইফেক্টিভনেস আছে কিনা স্যার? না, ধন্যবাদ। আসলে তো এটা করোনা বলে তো না, এই ভ্যাকসিন গুলো তো যে কোনো কেউ যে সারা বছর বয়স আমরা তো আগে থেকে বলে থাকি, যেমন ইনফ্লুয়েঞ্জা যে কোনো বয়সী মানুষ নিতে পারে, নিমোভ্যাক্স বা অনেক বিভিন্ন নামে পাওয়া যায় নিউমোনিয়া ভ্যাকসিন। ইনফ্লুয়েঞ্জা যেমন এভরি ইয়ার দিতে হয়, ওই নিউমোনিয়াটা এরকম 3 বছর বা 5 বছর কিছু কিছু ভ্যাকসিন এরকম করে দেয় আর কি। তাহলে নেওয়া উচিত। এটা এটা করোনার সঙ্গে তো রিলেটেড না। বিশেষ করে সামনে শীত আসবে, আমাদের বিশেষ করে বয়স্কদের তো নিতেই নেওয়াই উচিত। অন্যরাও কিন্তু ভ্যাকসিনটা নিতে পারেন। অনেকেই বলে যে এটা প্রশ্ন করে এই ভ্যাকসিন নিলে আবার করোনার কোনো উপকার হবে কিনা। আসলে করোনা তো একটা অন্য ভাইরাস, এর সঙ্গে তো এই ভ্যাকসিনের সম্পর্ক নাই। তারপরেও এই ভ্যাকসিন গুলো নেওয়া উচিত, কারণ করোনা কোন নিউমোনিয়া হতে পারে, তো মারাত্মক। আবার কারো যদি ইনফ্লুয়েঞ্জা আবার করোনা হয় তাতেও তো ঝামেলা হতে পারে। সুতরাং ভ্যাকসিন আপনারা নিতে পারেন, এটা করোনার সঙ্গে কিন্তু সম্পর্ক নাই, যে কেউ নিতে পারেন।
জি স্যার, এবারের প্রশ্ন এসেছে আমাদের ফেসবুক ফ্যান কামরুন নাহারের কাছ থেকে। তিনি সালাম দিয়েছেন এবং বলেছেন যে উনার মাকে আপনার চেম্বারে প্রায় সময় উনি দেখান। তো করোনার কারণে এখন দেখানো সম্ভব হচ্ছে না আনফরচুনেটলি। তো উনার শ্বাসকষ্টের সমস্যা হচ্ছে এবং প্রোফেন খাচ্ছেন। তো এটা কতদিন পর পর দিতে হবে ইনজেকশনটি, এবং উনার বয়স হচ্ছে ৭২ বছর। না যেহেতু আপনি টোফেনটা খাচ্ছেন এটা চলুক, এর সাথে আরো একটু মন্টিলিউকাস্ট খান, ডক্সিবাও খেয়ে নেন, এটা খেতে থাকেন। তারপরও না হলে তাহলে কিন্তু ইনহেলার, বয়স্ক মানুষ তো তার কিন্তু ইনহেলারও লাগতে পারে। যে কোনো একটা ইনহেলার, টিকামেট বলেন বা বেক্সিটল বলেন, সাথে অ্যাজমাসল এগুলো কিন্তু ব্যবহার করেন। বেক্সিটলটা ২ বেলা করে ব্যবহার করেন, আর অ্যাজমাসল প্রয়োজনে যে ব্যবহার করেন। যদি একেবারে উপকার নাই হয়, যেহেতু শ্বাসকষ্ট হচ্ছে তো আসলে ইমিডিয়েটলি মিনিমাম একটা বুকের এক্সরে করা দরকার। অন্য কোনো জি প্রবলেম আছে কিনা এটা দেখা উচিত। কারণ এই বয়সে অনেক রোগ কিন্তু হতে পারে। শুধু অ্যাজমা বা সিম্পল কাশি বলে বসে থাকাও কিন্তু ঠিক না। শুধু একজন ডাক্তারের সঙ্গে কনসাল্ট করে সেই অনুযায়ী আপনি কিন্তু ব্যবস্থা নিলে ভালো হয় আর কি। ভ্যাকসিন তাকে দিলে দিতে কোনো ক্ষতি হবে না, ভ্যাকসিন দিতে পারেন। কিন্তু এটা তো ভ্যাকসিন তো ধর নিউমোনিয়া দিলে নিউমোনিয়াকে প্রিভেনশনের জন্য বা ইনফ্লুয়েঞ্জা প্রিভেনশনের জন্য, কিন্তু বর্তমান যে কাশি সেটা তো কমবে না। সুতরাং এর জন্য একজন কিন্তু ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, আপনার ইমিডিয়েটলি নিয়ে নেওয়া উচিত, যেহেতু বয়স তো বললেন ৭২। আর গরম পানি খাবেন, গরম পানি দিয়ে গার্গলিং করেন। অনেকেই ধরেন এই একটু চা কফি এগুলো খেতে পারেন, ঠান্ডাটা অ্যাভয়েড করেন, ঠান্ডা যেন না খায়। এই ব্যাপারে একটু সতর্ক, বিশেষ করে শীত আসবে এই ব্যাপারে আরো সতর্ক হতে হবে। জি স্যার, আমি আরেকটি প্রশ্ন নিচ্ছি। প্রশ্নটি করেছেন সাকিয়া। তিনি বলেছেন যে উনার প্রেগন্যান্সির ৮ মাস চলছে। তো ইদানিং মাঝে মাঝে শ্বাসকষ্ট হয়। উনি পুরোপুরি নিঃশ্বাস নিতে পারছেন না, আটকে যায়। ইদানিং এটি বেশি হচ্ছে। তো ডাক্তার উনাকে ট্যাবলেট মন্টেয়ার দিয়েছেন। তো এর বাইরে আর কিছু করণীয় আছে কিনা? না ধন্যবাদ। আসলে প্রেগনেন্সিতে যেটা শ্বাস মনে হয় কিন্তু নর্মাল প্রেগনেন্সিতেও হতে পারে। এটা কিন্তু মনে রাখেন, শুধু শ্বাসকষ্ট হলেই যে আপনার অ্যাজমা হবে তা কিন্তু নয়। এটা সবচেয়ে ভালো হয় যে আপনি যে ডাক্তার যাকে দেখান, গাইনিকোলজিস্ট বা অবস্টেট্রিশিয়ান, ওনার সঙ্গে একটু কনসাল্ট করে নেন। প্রয়োজনে মেডিসিনের কাউকে দেখেন, কারণ প্রেগনেন্সির ব্যাপারে ওষুধপত্র নেওয়ার ব্যাপারে আমাদেরকে একটু সতর্ক বেশিই হতে হবে। মানে এমন কিছু করবো না যেন বা মায়েরও যেন কোনো অসুবিধা হয়, বাচ্চারও যেন কোনো অসুবিধা হয়। তবে প্রেগনেন্সি কিন্তু একটু দম বন্ধ হয়ে আসে, আর শ্বাসকষ্ট, রক্ত কমে যায়, রক্ত হিমোগ্লোবিন কমে যায়। তারপরে ধরেন অ্যাবডোমেনটা ডিসটেন্ডেড হয়ে যায় তো বাচ্চা প্রেগনেন্সির জন্য, তাতে উপরে চাপ দেয়, তাতেও কিন্তু মনে হয় দম বন্ধ হয়ে আসতেছে। সুতরাং দম বন্ধ হইলেই যে অ্যাজমা, এটা কিন্তু মনে করার কোনো কারণ নাই। যাই হোক, আমার মনে হয় আপনি একজন ডাক্তারের সঙ্গে কনসাল্ট করেন, বুকটা একটু পরীক্ষা করে দেখো আসলে অ্যাজমা কিনা। যদি অ্যাজমা রিয়েলি হয়ে থাকে তার জন্য তো চিকিৎসা নিতেই হবে। কিন্তু যদি না হয়, অ্যাজমা মনে করে অনুমান করে কিন্তু ওষুধ খাওয়া ঠিক হবে না আর কি। নর্মাল প্রেগনেন্সি একটু শ্বাসকষ্ট মানুষের হতে পারে। তা আপনি আপনার ডাক্তারের সাথে কনসাল্ট করে নিয়ে নেন। প্রয়োজনে উনি জি রেফার করবে একজন মেডিসিন বা বক্ষব্যাধি কাউকে দেখাই দিবে। এটা সহজ হবে, তাই না? এটাই ভালো হয় আপনার জন্য। বিশেষ করে আমাদের খেয়াল রাখতে হবে, বাচ্চারা যেন ভালো থাকে, মাও যেন ভালো থাকে। এই ব্যাপারে কিন্তু খেয়াল রাখতে হবে। জি স্যার, আমরা আসলে আমাদের অনুষ্ঠানের একদমই শেষ পর্যায়ে। তো বিদায় নেওয়ার আগে যদি স্যার আমাদের দর্শকদেরকে কিছু উপদেশ দিতেন কিভাবে শীতকালে শ্বাসতন্ত্রের রোগ থেকে মুক্তি পাওয়া যেতে পারে। আসলে তো ধন্যবাদ। দর্শক যারা আপনি দেখছেন তাদের তো অত্যন্ত আমি মনে করি যে আগ্রহ সহকারে হয়তো বা দেখছেন, কথাবার্তা শুনছেন। প্রথম কথা হলো যে আমাদের তো করোনা প্যান্ডেমিক, এটার ব্যাপারে জোর দিতে হবে বেশি এখন। কারণ দিন দিন তো কম বেশি মোরলের সংক্রমণের ঝুঁকি হচ্ছে, মৃত্যুর ঝুঁকি কম বেশি যদিও কম, তারপরেও তো চলছে, এখন নির্মূল তো হয় নাই। আবার আমরা ভয়ে আছি যে আবার শীতকালে এটা যেন না বাড়ে। শীতকালে বাড়লেও তো মুশকিল এটা, তাই না? আমাদের জন্য তো একটা ভয়ের কারণ রয়েই গেছে, করোনার সংক্রমণের ঝুঁকি। এগুলো তো নর্মাল। সুতরাং এই ব্যাপারে স্বাস্থ্যবিধি মানার ব্যাপারে যথাযথ যত্ন নেবেন সবাই। মাস্ক অবশ্যই পরেন, ঘরে বাইরে গেলে মাস্কটা যেন অবশ্যই ব্যবহার করেন। হাত ধোয়ার চর্চাটা চালু রাখেন। তারপরে শারীরিক দূরত্ব যেটা একটু মেনটেন করে চলবেন, এই ব্যাপারে যেন কেউ শৈথিল্য প্রদর্শন না করেন। আর যেটা বললাম যে শীতকালে এমনিতেই কিছু কিছু রোগ মানুষের বাড়ে, বিশেষ করে যারা ছোট বাচ্চা, যারা বয়স্ক। বাচ্চাদের তো বললাম একটা বিভিন্ন রকমের রোগ হয়, বয়স্কদের ঝুঁকিটা আরো বেশি। শ্বাসযন্ত্রের রোগ তো হয়ই, এছাড়া বিভিন্ন রকমের রোগ বাড়ে, এই যে বাতজনিত গিরে গিরে ব্যথা, শরীর ব্যথা, এই ধরনের রোগ কিন্তু বয়স্কদের বাড়ে। শীত কুলাইতে পারে না তারা। সুতরাং এগুলো খেয়াল রাখতে হবে, আমাদের খেয়াল রাখতে হবে যে শীতকালে যেহেতু শ্বাসযন্ত্রের রোগটাই বেশি হয়, অ্যাজমা বাড়তে পারে, তারপর নিউমোনিয়া হতে পারে, এমফাইসিমা হতে পারে, এগুলো কিন্তু বাড়ার ঝুঁকিটা রয়ে গেছে। আপনার যতদূর সম্ভব নিজেকে প্রোটেকশন দিবেন ঠান্ডা থেকে, যাদের সম্ভব তারা ঘরের প্রয়োজন ছাড়া ঘরের বাইরে হবেন না, ঘরেই থাকবেন। ঘরটা একটু গরম রাখার চেষ্টা করবেন। যাদের সামর্থ্য অনুযায়ী যদি পারেন রুম হিটার ব্যবহার করতে পারবেন। আর বাইরে অনেক সময় কাজের জন্য বাধ্য হয়ে যেতেই হয়, তারা কিন্তু ভালো করে কাপড় চোপড় প্রোটেকশন নিয়ে মাথাটা কানটা সুন্দর করে ঢাকে, ওভারকোট পরে এইভাবে যথাযথ ব্যবস্থা নিয়ে কিন্তু বাইরে হয়ে যাবেন। বিশেষ করে ছোট বাচ্চারা
তারা তো শীতকালে হোক আর যে সময় হোক, তার দৌড়াদৌড়ি খেলাধুলা এগুলো একটু পছন্দ করে, এগুলো যতটুকু সম্ভব অ্যাভয়েড করতে হবে। আর যারা বয়স্ক বা যারা অন্যান্য রোগে ভোগেন, ডায়াবেটিস আছে, উচ্চ রক্তচাপ, হার্ট কি, তাদের ঝুঁকি তো আরো বেশি। সুতরাং তারা প্রয়োজন ছাড়া বাইরে যাবেন না, ঘরেই থাকবেন, এবং সব সময় ভালো হয় গরম পানি খাবেন, ভালো হয় যে গরম পানি দিয়ে গোসল করবেন। আর যারা এই যে যারা শ্রমিক বা বিভিন্ন কাজ করেন, বাড়ি থেকে কাজে যেতেই হয়, তো শ্রমিকের জন্য ওই ওই তারা বিশেষ করে ঠান্ডা থেকে বা শীত আসবে যেহেতু, ঠান্ডা থেকে প্রোটেকশনের জন্য যা যা ব্যবস্থা নেওয়া দরকার এগুলো করবেন। আর যারা যে সমস্ত শ্রমিক বিভিন্ন ইন্ডাস্ট্রিতে কাজ করেন, যে জুট মিল বলেন, কটন মিল বলেন, বিভিন্ন কাপড়ের এরিয়াতে কাজ করেন, বা রাস্তার ধারে ধুলাবালিতে কাজ করেন, তারা কিন্তু অবশ্যই মাস্কটা পরবেন, কারণ এই ধুলাবালি থেকে কিন্তু আপনাকে প্রোটেকশন দিতে হবে। এই ধুলাবালি থেকে আপনার ওই যেগুলো বললাম শ্বাসজনিত রোগগুলো কিন্তু বাড়ার ঝুঁকি রয়ে গেছে আর কি। সুতরাং এই ব্যাপারে এগুলোই খেয়াল রাখতে হবে আর কি। এগুলো আর খাওয়ার সময় আপনার সবসময় গরম পানি খাবেন, এই যে রং চা কফি এগুলো খেতে পারেন, তাহলে কিন্তু শরীরটা একটু গরম থাকবে, একটু ভালো লাগবে আর কি। এই ব্যাপারে কিন্তু যথাযথ আর যদি কোনো সময় কোনো প্রবলেম হয়েই যায়, শ্বাসযন্ত্রে শ্বাসকষ্ট, কাশি বা জ্বর এগুলো, আপনি অবশ্যই কিন্তু ডাক্তারের পরামর্শ নেবেন। কারণ নিজেরা চিকিৎসা তো নিজেদের মতো না করে ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী যদি চিকিৎসা নেন, যেন এটা আবার ঝুঁকির মধ্যে নিজেদেরকে না ফেলেন। বিশেষ করে এই সময় যেহেতু করোনাটা হচ্ছেই, কারো জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা, নাকে ঘ্রাণ পায় না, রুচি নাই, আবার বুকের মধ্যে ব্যথা, নিউমোনিয়া মতো হচ্ছে, তাদের কিন্তু করোনা মাথায় রেখেই এগোতে হবে। যত রোগী থাকে আমরা একটা রোগ কিন্তু মাথায় রাখবো, করোনারও কিন্তু সম্ভাবনা রয়ে গেছে আর কি। সুতরাং এইভাবে আমরা নিজেদেরকে যতটুকু পারি প্রোটেকশন দিয়ে চলবো, ভালো থাকবো। আমরা অবশ্যই স্বাস্থ্যবিধি মানবো, অবশ্যই সচেতন থাকবো, তাহলে একদিক থেকে করোনার সংক্রমণ থেকেও আমরা নিজেদের বাঁচতে পারবো, এবং শ্বাসজনিত অন্যান্য রোগ থেকেও কিন্তু আমরা নিজেদেরকে রক্ষা করতে পারবো বলে আমি মনে করি। জি, স্যারকে অনেক অনেক ধন্যবাদ স্যার, আপনার ব্যস্ত সময় থেকে আমাদের ফেসবুক ফ্যানদের জন্য সময় দেওয়ার জন্য স্যার। আশা করি স্যার আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো দর্শক, আজকের মতো বিদায় নিতে হচ্ছে। আমি যাওয়ার আগে আবারও ধন্যবাদ জানাতে চাই আমাদের আজকের স্পন্সর তুরাগ প্রোটেক্স ফেস মাস্ককে। উর্মি গ্রুপ নিয়ে এসেছে এই রিইউজেবল ফেস মাস্ক, যেটি আপনি 25 বার পর্যন্ত ধুয়ে আবার ব্যবহার করতে পারবেন। এটি 86% ফিল্ট্রেশন এফিকেসি সম্পন্ন 3 লেয়ার একটি ফেস মাস্ক, ফ্যাব্রিক মাস্ক। এটি আন্তর্জাতিক মানসম্পন্ন অ্যান্টিভাইরাল ফেস মাস্ক। দর্শক, আজকের মতো আমি বিদায় নিচ্ছি, ডাক্তার এজাজ। আমি ফিরে আসবো আপনাদের সাথে নতুন আরেকটি টপিক নিয়ে, অন্য আরেকদিন আরেক অতিথি নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মেডিটকের সাথে থাকুন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ।